नमस्कार बंधुरा कोलकी होम किचेने सबाइके आमार स्वागत जानाई। आज आमी बानाबो दूध दिए लाउएर पायेस। एखाने आमी दूध निये नियेछि 500 ग्राम, 200 ग्राम लाउ निये नियेछि, 1.5 टेबिल चामच आमी चीनी निये नियेछि, 1 टेबिल चामच चालेर गुঁড়ো निये नियेछि। এটা একটা পুরনো রেসিপি, খেতে খুব ভালো লাগবে। কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আমি এখানে গ্যাসের উপর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি দুধটা দিয়ে দেব। আমি এখানে প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, আপনারা পারলে প্যাকেট দুধও নিতে পারেন, না হলে রেগুলারও দুধও নিতে পারেন। দুধটা একটু ঘন হয়ে গেলে আমি লাউটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রাখব। এবারে দুধটা ঘন হয়ে গেছে, লাউটা দিয়ে দেব। আমি 1 চামচ যে চাল গুঁড়ো নিয়েছিলাম ওটা দিয়ে দেব। চাল গুঁড়ো দিয়ে আমি এইভাবে নাড়তে থাকবো, না হলে চাল গুঁড়োটা তলা পাকিয়ে যাবে। দেখুন কত সুন্দর দুধটা ঘন হয়ে গেছে। এবারে আমি চিনি দিয়ে দেব। আর লাউটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। 3টি এলাচের মুখ আমি এইভাবে ছিঁড়ে দিয়ে দেব। 3টা লবঙ্গ দিয়ে দেব। চিনিটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। এখন 2টো তেজপাতা দিয়ে দেবো। দুধটা একেবারে ঘন হয়ে গেছে, আমার পায়েসটাও রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে লাউয়ের পায়েস। এখন এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। এখানে একটা কথা আমার বলতে মনে নেই, আমি ঘি দিয়ে কিছুটা কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, এটা এখন আমি পায়েসের উপরে ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে দুধ আর লাউ দিয়ে পায়েস। আপনারা এইভাবে ঘরে বানিয়ে খেতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।